হ্যালো ফ্রেন্ড, আবার চলে এসেছি তোমাদের সামনে, তোমাদের দাদা ভাই আমি সঞ্জয়। আর আজকে আবার একটা নতুন প্র্যাঙ্ক ভিডিও করব। তা প্র্যাঙ্ক ভিডিওটা কী নিয়ে হবে টাইটেল আর থাম্বনেল থেকেই বুঝতে পারছো। আর এখন আমার বউ বাথরুমে গেছে, আমার মেয়ে দেখো এখানে এই ফোন দেখছিল, উঠে এসেছে। আর ভিডিওটা কেমন লাগে কমেন্টে জানাবে। কি বলবে বলে দাও, হাই করে দাও। ঠিক আছে, যাও ফোন দেখো। তাহলে আমি এখন ক্যামেরাটা সেট করে নিচ্ছি, দেখতে থাকবে। ও বোধহয় চলে আসছে, এবার আমি একটু শুয়ে পড়ি, দেখতে থাকবে। মিলি কি খেলা করছে, গাড়ি নিয়ে খেলা করছে। ওটা ডাইনি, ও জঙ্গলে থাকে। খেলা করে, ওরা লোককে ধরে নিয়ে পালায়। ঘুম পাড়াওনি এখনো? খেলা করছে, দেখ না। আনু মশারি খাটাবে তো। জল করে রেখে দিয়েছে। কতবার যে সারাদিনে বিছানাটা গুছাবো তার ঠিক নেই। জানলে আজ ওই শুকটি মাছ খেয়ে দে, গ্যাস হয়েছে। পায়খানায় যাও, পায়খানায় চলে যাও। এত গ্যাস হয়েছে বলে আমার তো আজকে ঘুমের গন্ডগোল হবে। নিচে শোবো তাহলে। আরে ব্ল্যাঙ্কেটের ভেতরে মাথা ঢোকাবো, আর যা আওয়াজ হচ্ছে আর মাথা ঢুকিয়ে রাখা যাবে না। মশারি খাটাবে ওটা হচ্ছে তোমার কাজ না। সেদিনকে ব্ল্যাঙ্কেটটা কেচেছি, এত ভারী আর এত ওয়েট না। ওদিকে রাখো, দুদিন আগে এই মাথায় দিয়ে ঘাট করবো, বুঝছো? বালিশের ছড়াছড়ি রাখবো তার ঠিক নেই। সর্দি হয়েছে। আর কি দেখছো না? বন্ধ হয়ে গেছে মনে, দেখি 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 দেখ কি হচ্ছে। ইস বাবা বাবা পুক করলো। গ্যাস হয়ে গেছে। পায়খানায় যাও, দেখো মেয়ে পর্যন্ত বলছে পায়খানায় চলে যাও। মানে বাবাকে বল পায়খানায় যাও। মানু বাবা পুক করছে রে। ইস ছি মানু মানু নাকে হাত দে, মানু নাকে হাত দে। কি গন্ধ মানু রে, এই দেখ লজ্জা করে না মেয়ের সামনে পুক করতে? জল খাবে। পায়খানায় যাও, পায়খানায় যাও।
পারে না। দেখো পায়খানা পাচ্ছে না। এর সামনে দেখো জানো মেয়ের সামনে পুক করছে ছি। গেছলো হয় না। ইস কি গন্ধ কি গন্ধ বাবা। যাও যাও পায়খানায় যাও, আগে যাও। গন্ধ হয়েছে। শুটকি মাছ খেয়ে গন্ধ দিচ্ছে। শুটকি মাছ খেয়েছে মানে বাবাজি কি মাছ খেয়েছে? বাবাজি কি মাছ খেয়েছে? শুটকি মাছ। ইস ছি কি গন্ধ। ইয়া বাবা ছি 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 কি গন্ধ দিচ্ছে এটা মানু। র্যান্টা গাছ দেখো কি আছে কোথায় কি আছে। যাও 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 কি গন্ধ। কদিন পায়খানা করনি? সকালেই তো গেছিল। কদিন পায়খানা করনি? যাও পায়খানায় যাও বলছিস শোনো। কদিন পায়খানা করনি বলো? সকালবেলায় গেছিল। যাও যাও আর পায়খানা করেছো কি গন্ধ। টেকা যাচ্ছে না টেকা যাচ্ছে না। যাও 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 এলে তো চলে যায়। গন্ধ কোনোদিন মিথ্যা কথা বলবে না গো। গন্ধ কোনোদিন মিথ্যা কথা বলে না ঠিক আছে। যেটা হয় ঠিক হয়তো দেখতে পাই না আমরা ঠিক কথা। সেই হাটাকে দেখতে পাচ্ছি না। লজ্জা নেই লজ্জা। জল খাও জল খাও। জলটা খেলুম এক্ষুনি। পটি করেছো যাও। দেখো এই দেখো যা তো গিয়ে দেখ তো পেটে কি আছে দেখাই তো বলো। দেখ তো পেটের ভেতর কি আছে। দেখ তো পেটে কি। ইস পটি করেছো আগে যাও। কি বললি কি বললি তুই কি বললি? কিছু বলেনি, ও আমাকে পটি করতে যেতে বলেছে। বলো বাবা বল বল পটি করেছো যাও। পটি করে আসবো। পালিয়ে আয় মানু। পটি পাইনি। গন্ধ গায়ে গন্ধ গায়ে গন্ধ। হ্যাঁ বলছি ও বলুক আমরা শুয়ে বাবার গায়ে গন্ধ পালিয়ে আয় মানু। বাবার গায়ে গন্ধ। দুনিয়ার পাঁচ আমি বলছি শোনো তুমি যাও পটিতে গিয়ে বসে থাকো। আমরা গাওয়া গিয়ে ঘুমো। আমরা এখানে যাও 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 বেরো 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 আমার গায়ে দিচ্ছে যাও। বাজে লোক কোথায়। তাহলে গন্ধ দিচ্ছ কেন? কি দেখো কোথায়? তাই তো শোকেসের কোলে। কি হচ্ছে এটা? কি হচ্ছে দেখো। কি ভিডিও এটা? প্র্যাঙ্ক হচ্ছে। ছি ক্যামেরা মানু কি হচ্ছে এটা? কি ভিডিও? প্র্যাঙ্ক ভিডিও করছিল। হ্যাঁ প্র্যাঙ্ক প্র্যাঙ্ক। তুই আমাকে বলিস নি না বাবা প্র্যাঙ্ক ভিডিও করছে। আমি ওকে বলতে বারণ করে দিয়েছি। সৌমিলি সৌমিলি কি ভিডিও হলো বলে দাও। তা কেমন লাগলো কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট আর শেয়ার করে দেবে। 10 বার বাত কর্ম করে আর প্র্যাঙ্ক ভিডিও করছে। এই তো এর ভেতরে মাথা ঢোকাচ্ছে। গন্ধই নাকি থাকতে পারছে না। মাছ খাইছে শুটকি মাছ খাইছে।
আবার বলছে কি গন্ধ কোনোদিন মিথ্যে কথা বলে নে, গন্ধ কোথাও লুকোবে নে, গন্ধ নাকি সত্যি কথা বলে বলছি। তাহলে আজ কেউ যদি নতুন হয়ে থাকো চ্যানেলে, সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে দেবে, যাতে আমাদের পরবর্তী ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছাতে পারে। টাটা, গুড নাইট। টাটা। সমিল একটা ছুঁড়ে হাম দিয়ে দাও, যাও, কাজে গিয়ে। কাছে এসে দাও, ছুঁড়ে হাম দাও। হ্যাঁ, চলো, টাটা। আর এটা বলে দাও, গুড নাইট। জ্বলবে চলবে গানটা বলে দাও। ঠিক আছে।